তোমার ওই যে কমল হাতের স্পর্শ সইবার মতো ক্ষমতা আমার যে নেই। ও জনকনন্দিনী, আমি যে গর্ভিণী, আমার ডিম্ব প্রসবের সময় হয়েছে। তাই আমি এই প্রসব যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আমার প্রাণ গোবিন্দের নাম স্মরণ করছিলাম। গাও, কি সুন্দর তুমি আমার গাও। আমাকে ছেড়ে দাও জনকনন্দিনী, আমার স্বামীকে তুমি ছেড়ে দিয়েছ। আমি ছেড়ে দেইনি, তোমার স্বামী আমার হাত থেকে পালিয়ে গিয়েছে। তাহলে আমাকেও ছেড়ে দাও। আমি যাই, ওই দেখো দুর্ভিক্ষ শাখে আমি নীড়ে রচনা করেছি, আমি ওই নীড়ে ডিম্ব প্রসব করব। আমার গর্ভ যন্ত্রণা বেড়ে চলেছে। ওগো জনকনন্দিনী, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর গর্ভ যন্ত্রণা সইতে পারছি না। যত আকুলি বিকুলি করে কাঁদছে, জনকনন্দিনী বলছে, ও তোমার কষ্ট হচ্ছে? এই সখী, যা যা, একজন গিয়ে একটা সোনার খাঁচা নিয়ে আয়, আর শোন, তাতে সুন্দর সুবাসিত গঙ্গা জল রাখবি, হ্যাঁ, মিষ্টি জল এবং ফলে পরিপূর্ণ করে দিবি, আর একটি সুন্দর বাটি দিয়ে তাতে ডিম্ব প্রসাব করবে। বলছে ওর গর্ভ যন্ত্রণা হচ্ছে। যা যা, তাড়াতাড়ি যা। আমাকে বন্দি করবে? তুমি ছেড়ে দাও। আকুতি মিনতি আমি তোমার চরণে ধরে বলছি, ছেড়ে দাও আমাকে। ওই খাঁচার মধ্যে তুমি বন্দি করো না। আমি যে আর সইতে পারবো না। যেই এভাবে কান্নাকাটি করছে জনকনন্দিনী বালিকা, তো বুঝবে কি আর, খেলনা পেয়েছে একটি, তাই সে খেলনার মতো করে ধরে নিয়েছে। ওগো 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 জনকনন্দিনী, ওগো জনকনন্দিনী, আমায় তুমি আর কষ্ট দিও না গো। আমায় এইভাবে আর কষ্ট দিও না গো। আমি যে আর যন্ত্রণা সইতে পারছি না, আমার যে প্রাণ বেরিয়ে যায়, আমি আর বাঁচবো না, তুমি জানো। কেঁদে কেঁদে বলছে, মরিও জানকী, জানো না সুকুহারা শারীর মরম বেদনা তুমি রাজ নন্দিনী, নিজে মুক্ত বিহীনি, ছেড়ে দাও বনে চলে যাই মরি, জানো না তোমার নৃপতি আকারে ওই না সুবর্ণ পিঞ্জারে, দুঃখ বিনা কোনো সুখ নাই মরি, জানো কি না।
ঘৃত মধুপয় নিত্য যদি অহরহ পান করি তাই মরি জানো না তোমার সুমিষ্ট বনফল ওই না সুস্বাদু গঙ্গা জল সুধাবিনে হলা হল তাই মরি জানো না ও জনকনন্দিনী তুমি যা দাও না কেন আমার কাছে যে সে 20 মত ছাড়া অন্য কিছু নয়। তুমি আমাকে ছেড়ে দাও, আমি যে আর গর্ভ যন্ত্রণা সইতে পারছি না। ওগো জনকনন্দিনী, জল বিনা মিন বাঁচি না, চাঁদের জ্যোৎস্না বিনা চকরির অবস্থা যা। আজ ওই শাড়িকে হারায়, আজ আমার স্বামীকে হারায়, আমার সেই অবস্থা। তুমি ওকে ছেড়ে দাও। না না, আমি তোমাকে ছাড়বো না। তোমার ওই মুখের ডাক আমার যে হৃদয় মন প্রাণকে হরণ করেছে। তুমি প্রতিদিন আমাকে ওই মধুর সুরে ওই রাম নামের গানে শোনাবে, আমি শ্রবণ করব। আমি কথা দিচ্ছি জনকনন্দিনী, সন্তান ভূমিষ্ঠ হলে পরে আসিয়া তোমার ঘরে শোনাবো মধুর হরি নাম মরি জানো না ছাড়িয়া দাহ মরে এবার কৃপা করে যাই আমার স্বামী যে যথাই মরি জানো না তোমার স্বামীর কাছে যাবে, বনে বনে এত কষ্ট করবে কেন? তোমার কোনো অভাব থাকবে না। তোমার স্বামীকে ধরে এই খাঁচার মধ্যে রাখবো, তোমরা দুজন থাকবে, তোমাদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই। ওগো জনকনন্দিনী, আমরা মুক্ত বিহঙ্গিনী, ডানা বেলে মুক্ত আকাশে আমরা উড়ে বেড়াই। আমরা বনের মধ্যে যে আনন্দ পাই, তোমার এই স্বর্ণ পিঞ্জারে যে সে আনন্দ আমাদের হবে না। আর এক নারীর জন্য মুক্ত বিহঙ্গের স্বাধীন পুরুষকে তুমি আবার বন্দি করবে? জনকনন্দিনী, আমি তা হতে দিতে পারি না। কোন স্ত্রী চায় না তার স্বামী বন্দি হয়ে থাকবে। ওগো জনকনন্দিনী, আমার প্রাণ যে আর ধারণ করবার মতো ক্ষমতা নাই। আমি শক্তিহীন হয়ে পড়েছি। আমি এই জগৎ সংসার ছেড়ে চলে যাচ্ছি। তবে যাবার আগে তোমাকে কয়েকটা কথা বলে যাই জনকনন্দিনী। আমি যদি প্রতিদিন প্রভাতে নিদ্রা থেকে উঠে ওম রামচন্দ্রায় নমঃ বলে জলে স্পর্শ করি, একবারে যদি মন প্রাণ দিয়ে আমি প্রাণ গোবিন্দকে স্মরণ করি, আমার কথাগুলো একটাও বিপরীত হবে না গো। আমি জানি তুমি জগৎ লক্ষ্মী, তবু এতবার তোমার চরণ ধরে মিনতি করেও তুমি আমাকে মুক্ত করে দিলে না। তাই জনকনন্দিনী, আমার এই কথাগুলো যে তোমার মেনে নিতে হবে। তুমি রাখিয়া নিজ করে যে যাতনা দিলে মরে পাইবে অধিক যাতনা মরি জানো না ওয়ে
বেশি পাইবে যে অধিক যাত না মরি জানো না আমার এত বলি সাদি শ্রীরাম কারে ধরা সীতার হাতে ঢলে পড়ে মরি জানো না মরিল সাধিকা শোকে প্রাণ অধিকা শোক এসে হাহাকার করে রে মরি জানো না নিতাই গৌর হরিবল হরিবল। সবকিছু যেন কেমন স্তব্ধ হয়ে গেল। জনকনন্দিনীর হাতে এতক্ষণ শাড়ি মুক্তি পাওয়ার জন্য ছটফট করছিল, ডানা ঝাপটাচ্ছিল। হঠাৎ হঠাৎ চারিদিকে কেন একটা নিস্তব্ধতার মায়াময় কান্না ছড়িয়ে পড়ল। শাড়ি স্তব্ধ জড়বৎ হয়ে গেল। সুখ একটি নিচের শাখাতে এসে আস্তে আস্তে ডাকছে, শাড়ি ও শাড়ি, শাড়ি গো এসো, এবার চলে এসো তুমি। দেখো জনকনন্দিনী কেমন করে আলগা করে ধরেছে, তুমি চলে এসো। শাড়ি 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 শাড়ি, তুমি কথা বলছো না কেন? তুমি কথা বলছো না কেন? কি তুমি এমন স্তব্ধ হয়ে গেছো কেন? আমার কাছে তুমি চলে এসো। তোমার গর্ভে যে আমার সন্তান আছে, আমি যে কত আশা নিয়ে বসে রয়েছি ওদের মুখে বাবা ডাক শুনবো। শাড়ি যখন আর কোন ডাকে সাড়া দিচ্ছে না, সুখ আর স্থির থাকতে না পেরে চিৎকার করে উঠলেন, ও গো জনকনন্দিনী। ইয়ে তুমি কি করিলে? কি করে তুমি কি করলে? ও গো জনক আমাকে চির কাঙাল করে দিলে। আমার শেষ সম্বল পর্যন্ত তুমি আমি যে কত আশা নিয়ে বসে রয়েছে। তুমি সমস্ত আশাকে একটি বেশি নিরাশার কালো অন্ধকারে চেপে দিলে গো। আমার জীবনের সব সুখ তুমি কেড়ে নিলে। আলোময় জীবনে তুমি অন্ধকারে রেখে দিলে জনকনন্দিনী। আর কোনোদিন আমাকে কেউ বাবা বলে ডাকতে পারবে না। এ কেমন বিচার ও গো
এমন কি করিলে ও গো জনক আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছিলাম? নিদ্রা থেকে উঠে তো তোমারই নাম করতাম, আর আমার আধার জীবনটাকে অন্ধকারে ভরিয়ে দিলে। জনক নন্দিনী গো, তুমি একটা পাখিকে হত্যা করনি, তুমি এক বৈষ্ণবীকে হত্যা করেছ। পাখি কুলে জন্ম নিলে নিদ্রা থেকে উঠে নম রামচন্দ্রাই বলেই তবে জল স্পর্শ করে। তুমি একটা বৈষ্ণবী হত্যা করনি, তুমি ভ্রূণ হত্যা করেছো, ওর গর্ভের সন্তান হত্যা করেছো, বৈষ্ণব শিশু হত্যা করেছো। তুমি মহাপাপী, তুমি মহাপাপী। আমি এই জীবন আর রাখবো না গো। আমি কার জন্য বাঁচব? আমি কাকে দিয়ে বাঁচব বলতে পারো? তুমি ফোটা বলে ফুটি বলা বলে বলে ফোটাও বলে ফুটি দয়া বলা বলে বলে কর্ম ফলে সাজা দিলে অন্তর জামি বেদের বিধান খণ্ডিতে আজ নন্দের নন্দন তুমি পূর্ব জন্মে কর্ম ফলে সাজা দিলে অন্তর জামি বেদের
ও গো এই জগতে যার কেহ রইল না, বাঁধবার সমস্ত বাঁধনগুলো যার আলগা হয়ে গেল, সে আর জীবনে প্রাণ রেখে করবে কে? আমিও এই মায়ার সংসারের মায়া থেকে মুক্ত হয়ে গেলাম জনকনন্দিনী। যার স্ত্রী রইল না, পুত্র রইল না, সংসারে সে আর বেঁচে থাকবে কাদের জন্য? তাই তাই আমার শাড়ি যে পথে চলেছে, আমিও সেই পথ নেব। তবে জনকনন্দিনী, আমার শাড়ি যে কথাগুলি বলেছে, আমি সেই কথাগুলিও পুনরাবৃত্তি করে যাব। তুমি মহা অপরাধ করেছ, তুমি বৈষ্ণব অপরাধ করেছ। এ জগতে সব অপরাধের ক্ষমা হতে পারে, কিন্তু কোন বৈষ্ণব অপরাধের ক্ষমা হতে পারে না। তাই জনকনন্দিনী গো, আমিও চললাম। আমি মরিব এবারে কামনা সাগরে, জোড়াতে বুকের হুতা শন মরিও জানকি জানো না। আমি মরিব এবারে কামনা সাগরে, জোড়াতে বুকের হুতাশ। আর জনমিয়া পরে শ্রীরামনগরে, তোমারে পাঠাবো নির্বাসন। সেই এলো রে সেই সুখ আমার রজক দুর্ম, কামনা সাগরে ডুবে মরি, আপন কর্ম সুপার্জিতে সীতা গেল নির্বাসিতে। রামানন্দে এ বলুন হরি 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 বল।